হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটি করেছি আমরা সম্পূর্ণ সেটআপ ব্র্যান্ড নিউ দিয়ে এবং অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে। ভিউয়ার্স, এই প্যাকেজটি যারা নেবেন তারা আসলে ফ্রি ফায়ার যারা খেলেন, পাবজি যারা খেলেন, ফ্লান্সিং এবং অটোক্যাড পাওয়ার পয়েন্টের আউটসোর্সিং এর কাজগুলি যারা করেন স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এবং যারা ভিডিও এডিটিং করেন তারাও কিন্তু উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু ফিল্মোরা এবং ক্যাটক্যাপ দিয়ে খুব সুন্দরভাবে এই প্যাকেজটি দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। ভিউয়ার্স, কোনো রকমের টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i5 এর 10 জেনারেশন 10400 মডেলের একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটিতে 6 কোর 12 থ্রেড এবং 12 এমবি ক্যাশের একটি প্রসেসর, একদম 100% অফিসিয়াল প্রোডাক্ট এবং ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্রসেসরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। প্রসেসরের বেস গিগাহার্জ স্পিড থাকবে 3.90 গিগাহার্জ স্পিড আপ টু 4.30 গিগাহার্জ স্পিড। যখন আপনি টার্বো বুস্ট করবেন তখন কিন্তু আপনি 4.30 গিগাহার্জ পর্যন্ত আপনি বেস্ট ফ্রিকোয়েন্সিটা পাবেন। ভিউয়ার্স, এই প্রসেসরটি অফিসিয়াল প্রসেসর থাকবে এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে 3 বছর। এটার প্রাইস থাকবে 15,900 টাকা অনলি। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের H410 মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এটা 410 হলে কিন্তু এটা যে ইন্টেল যে চিপস ব্যবহার করা হয়েছে 510 এর চিপ ব্যবহার করা হয়েছে 410 এর মাদারবোর্ডেই। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনি কোর i3, কোর i5, কোর i7 এর 10 জেনারেশনের সকল প্রসেসর আপনি ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট পাবেন দুটি, যেটা DDR4 র্যাম সাপোর্টেড 4488 16 2 32 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবারে ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে এবং VGA পোর্ট এবং HDMI পোর্ট তো থাকছে এবং NVMe স্লট তো থাকছেই এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা RAM হিসেবে রেখেছি টিম গ্রুপের Elite DDR4 8GB 32 মেগাহার্টজ এর লাইফ টাইম ওয়ারেন্টি সহ RAM রেখেছি এই পিসি বিল্ডের সাথে। গেমিং সিরিজের RAM, কারণ র্যামটি আপনার হিটসিন কালারের, হিটসিনটা হচ্ছে রেড কালারের এবং আপনারা যখন এই পিসিটি লং টাইম রান করবেন সেক্ষেত্রে কোনো হিটিং ইস্যু থাকবে না এবং 100% অফিসিয়াল প্রোডাক্ট এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি লাইফ টাইম। ভিউয়ার্স, এই র্যামটির প্রাইস থাকবে অনলি 2400 টাকা। DDR4 8GB 32 মেগাহার্টজের গেমিং সিরিজের র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে টিম গ্রুপের। এবং ভিউয়ার্স, এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি লাইফ টাইম। এটার প্রাইস থাকবে 2400 টাকা অনলি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট 256GB NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে। NVMe মডেল থাকবে KM600 মডেলের NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে। মেড ইন তাইওয়ান এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 4 বছর। মানে একটা আপনি আমাকে দিবেন, আমি একটা আপনাকে দিব, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এই SSDটির ক্ষেত্রে। 256GB NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে অনলি 2600 টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 4 বছর, তাও আবার ইনস্ট্যান্ট। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ারল্যান্ড বিডি চ্যানেল, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি খুবই পপুলার এবং জনপ্রিয় মডেল OBO 335D মডেলের একটি ক্যাসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই ক্যাসিংটি বিশেষত্ব হচ্ছে মানে ডেকোরেশন এবং হচ্ছে আপনার কেবল ম্যানেজমেন্ট এবং আদার যে ফ্যাসিলিটিসগুলো সম্পূর্ণ অনেক ভালো মানের একটা ক্যাসিং এবং অনেক ভালো ফ্যাসিলিটিস পাবেন এই ক্যাসিংটিতে কেবল ম্যানেজমেন্ট এবং ইউজের ক্ষেত্রেও। বিয়ের সামনে পাচ্ছেন 3টি 8GB ফ্যান এবং পিছনে পাচ্ছেন আরও একটি 8GB ফ্যান। টোটাল 8GB ফ্যান থাকবে 4টা এবং সামনে পাচ্ছেন ম্যাচ, সাইডে পাচ্ছেন ফুললি টেম্পার গ্লাস। কেউ যদি চান যে ওয়াটার কুলিং লাগাবেন কিংবা আরও 2টি ফ্যান আপনি অ্যাড করবেন সেটাও কিন্তু করতে পারবেন। উপরে ডাস্ট ফিল্টার থাকছে এবং উপরে আরও 2টি ফ্যান লাগানোর অপশন থাকছে। USB 3 পোর্ট, USB 2 পোর্ট তো থাকছেই। ভিউয়ার্স, পাওয়ার চেম্বারটা থাকছে নিচে, খুবই গর্জিয়াস এই কেসিংটি। OBO ব্র্যান্ডের 335D মডেলের কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই কেসিংটির প্রাইস থাকবে অনলি 3000 টাকা। ভিউয়ার্স, কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিসি পাওয়ারের একটি পাওয়ার সাপ্লাই। 80+ লেখা আছে, যদিও এটা 80+ হওয়ার কথা না এই প্রাইজের ভিতরে। জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যে সেটআপটা আমরা করেছি আমরা 10 জেন, 11 জেন, 12 জেনারেশনের এই পিসিগুলিও কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়া যে মানে পিসিগুলি আপনারা ব্যবহার করেন কিংবা আমরা সেটআপ করে দেই, আপনি গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে এনাফ। অরিজিনাল 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এই পিসি বিল্ডের সাথে, পিসি পাওয়ার, এবং এটা মানে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পাবেন 2 বছর। বিগ ফ্যান লং কেবল এই কারণে বলি যে কেবল ম্যানেজমেন্ট করতে খুব সুবিধা হয় এবং এটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছর। ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি
প্রাইস থাকবে অনলি 1500 টাকা এবং 2 বছর ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, প্রতিটা প্যাকেজের সাথে আমরা কিছু না কিছু গিফট রাখার চেষ্টা করি, সেই সুবাদে কিন্তু এই পিসি বিল্ডের সাথে একটা মাল্টিমিডিয়া একটা স্পিকার থাকবে সম্পূর্ণ ফ্রি। যদি স্পিকারটি যদি বাইরে থেকে আপনি কিনতে যান 450 থেকে 500 টাকা লেগে যাবে, যদিও এই প্যাকেজের সাথে থাকছে সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি জারটেক ব্র্যান্ডের KM180 মডেলের একটি কিবোর্ড এবং মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে, এবং লাইটিং ওয়ারেন্টি 1 বছর। কিবোর্ড এবং মাউসটিরও প্রাইস থাকবে 1100 টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে 1 বছর। লাইটিং, কিবোর্ড এবং মাউস কম্বো একটি প্যাকেজে থাকবে। ভিউয়ার্স, উইদাউট মনিটর ছাড়া আমাদের পিসি বিল্ডের প্রাইস ছিল অনলি 34,500 টাকা। যাদের বাজেট 35,000 টাকার নিচে অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে একটা পিসি বিল্ড করবেন, ফ্রি ফায়ার, পাবজি, ফ্লান্সিং, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ যারা করতে চান স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু আপনারা ফিল্মোরা দিয়ে খুব সুন্দরভাবে এই পিসি বিল্ডটি দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। ভিউয়ার্স, আপনার যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের পাশে আমরা একটা মনিটর রেখেছি C1909 মডেলের একটি মনিটর VH। এই মনিটরটি হচ্ছে BGA বোর্ডের পাশাপাশি আপনি HDMI পোর্টও পেয়ে যাবেন, কোনো দিক থেকে কোনো রকম নেগেটিভ শো করবে না। কোম্পানি দাবি করছে এটা জাপানিজ প্যানেল। 19 ইঞ্চি মনিটর, BGA বোর্ডের পাশাপাশি HDMI পোর্ট, এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এই মনিটরটির প্রাইস থাকবে অনলি 4500 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস 1 বছর। ভিউয়ার্স, মনিটর সহ যদি আপনার প্রাইস বাজেট থাকে 40,000 টাকার নিচে, অর্থাৎ 39,000 টাকা, 19 ইঞ্চি মনিটর, জাপানিজ প্যানেল মনিটর এবং মনিটরের ওয়ারেন্টি থাকবে 1 বছর। টোটাল প্রোডাক্টের কোনো প্রোডাক্টের 2 বছর, কোনো প্রোডাক্টের 3 বছর, কোনো প্রোডাক্টের লাইফ টাইম ওয়ারেন্টি ছিল আজকের এই ভিডিওতে। আপনি নিশ্চিন্তে আশা করা যায় যে একটা পিসি আপনাকে 3 থেকে 4 বছর খুব ভালো একটা সার্ভিস দিবে। আরেকটা বিষয় যে অনেকেই আসলে বলেন যে ভাই বিভিন্ন জায়গা থেকে পিসি বিল করি, পিসিতে কি দিল না দিল দেখাই যায় না। আপনার যে পিসি বিলটা আপনি করবেন, আপনি নিজে সরাসরি সামনে বসে কিন্তু পিসি বিলটা যে করছে দেখে কিন্তু আপনি নিতে পারবেন, সেটআপ দেখে আপনি নিতে পারবেন, যে কিভাবে সেটআপ করে সেটা কিন্তু দেখে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি একটা লাইক এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিউয়ার্স, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সুবাস্ত আর্কেড, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে, লেভেল 8-এ, শপ নাম্বার হচ্ছে 846-47-48। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি কালেক্ট করার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।